যার জীবনে স্বামী না তার যে কোনো বাঁচার অধিকার নেই, তার যে বাঁচার অধিকার নেই। যদি আমার স্বামীর জন্য আমার প্রাণটুকু চলে যায়, তাও আমি হাসতে হাসতে বিসর্জন দেবো পিতা। আমি হাসতে হাসতে বিসর্জন দেবো। মধুমাতা তাও না একটি কলার মান্দারি দইয়ের করে পিতা। ওরে মা, এই কোটেশ্বর বণিকের পুত্র রাজা চন্দ্রধর আজ তোর কাছে হেরে গেলাম। জানিস মা, আমি সদা সর্বদা জিততে শিখেছি, কোনোদিনের জন্য হারতে শিখেছি। আজ তোর কাছে হেরে গেলাম মা। এই কোটেশ্বর বণিকের পুত্র রাজা চন্দ্রধর, আমি তোকে অবশ্যই কদলীর ভেলা নির্মাণ করে দেব। কিন্তু এই বাসরের সমকক্ষ স্থানে তোমাকে যে কয়েকটি পরীক্ষা দিতে হবে। পরীক্ষা? কিবা পরীক্ষা নেবে? তুমি পারবে মা? তুমি কিবা পরীক্ষা নেবে? তুমি শুনতে চাও? আমি শুনতে চাই। তুমি শুনতে চাও? সে যে ভয়ঙ্কর পরীক্ষা। তুমি শুনতে চেও না মধুমাতা? তুমি শুনতে চেও না? আমি শুনতে চাই। অতি ভয়ঙ্কর পরীক্ষা হোক না কেন, আমি শুনতে চাই। মধুমাতা, তুমি শুনতে চাও? আমি তোমার এই ভাষণ প্রাঙ্গণ মাঝে পরীক্ষাকে নিতে চাই। সূক্ষ্ম চুলে সুদেগ্রাহীনের ধার প্রজ্বলিত অগ্নি শিখা জেলে দেব। তোমার মৃত স্বামীকে করে করে নিয়ে তার উপর থেকে তোমাকে পার হতে হবে। শুধু তাই নয়, তোমাকে দেব আমি সহস্র চিত্র কাগরে। ওই সহস্র চিত্র কাগরে নিয়ে ওই যে অদূরে যমুনা, ওই যমুনা হইতে তোমাকে বাড়ি নিয়ে আসতে হবে। তবে মধুমাতা, একটি কথা তুমি মনে রেখো, যদি এক বিন্দু বাড়ি ভূমিতে পড়ে তাহলে তোমাকে আমি অসতী বলে করিব গণ্য। আমি জানি মা, তুমি পারবে না, তুমি পারবে না এমন কঠিন পরীক্ষা দিতে। তাই বলছি মা, তুমি আরো 6টি জায়ের মতো শাখা সিঁদুর পেলে বৈধব্যের বেশ ধারণ করে যাও কি রাজপ্রাসাদে এক কোণে গিয়ে পড়ে থাকো। শুধু আমার প্রাণ ভরে আশীর্বাদ কর। আমি জানি তোমার দেওয়া পরীক্ষায় আমি উত্তীর্ণ হতে পারি না। আমায় তুমি আশীর্বাদ করো। মধুমাতা, আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করি মা। তোমার মনোআশা হইবে পূর্ণ মা, তোমার মনোআশা হইবে পূর্ণ। দাড়ি প্রহরে এই মুহূর্তে বাসরের সমকক্ষ স্থানে পরীক্ষার আয়োজন করে দাও। চুলের ছাকো পারাইবি কুলাগো, মনির দুঃখেতে মধুমাতা, একবার দুইবার তিনবার পিতা, এই তো পারবো না। মধুমাতা, আমি পেরেছি। পেরেছো মা, তুমি পেরেছো। সূক্ষ্ম চুলে শাকসুতিগ্রাহীর ধার তুমি পার হতে পেরেছ। ওই যে অদূরে তাকিয়ে দেখো, অগ্নিশিখা জ্বলে। ওই অগ্নিশিখার উপরে তোমার মৃত স্বামীকে কোলে পড়ে নিয়ে তুমি পার হও মধুমাতা। ওগো ব্রহ্মাদেব, জয় শিব শম্ভু, তুমি রক্ষা করো। রক্ষা করো প্রভু, রক্ষা করো সতীর প্রাণ। ওগো ব্রহ্মাদেব, রক্ষা করো সতীর প্রাণ। ওগো ব্রহ্মাদেব, তুমি রক্ষা করো সতীর প্রাণ। ওগো ব্রহ্মাদেব, রক্ষা করো সতীর প্রাণ। ওগো ব্রহ্মাদেব, রক্ষা করো সতীর প্রাণ। যেওনা মা, ওগো ব্রহ্মাদেব, রক্ষা করো
ওগো ব্রহ্মদেব রক্ষা করো সতীর মান ওগো ব্রহ্মদেব রক্ষা করো সতীর মান পেরেছ মা পেরেছ সূক্ষ্ম চুলের সাকসতিক নাহিরের দ্বার প্রজ্বলিত অগ্নিশিখা তুমি পার হতে পেরেছ তোমাকে দিয়েছিলাম স্বচ্ছ চিত্র কাগরি ওই যমুনা হইতে তুমি বাড়ি এনেছ এক বিন্দু বাড়ি ভূমিতে পড়েনি আজ থেকে আমি জানলাম তুমি যে মহাসতী কলকাল করো অপেক্ষা মা বিশ্বকর্মা দ্বারা কদলির ভেলা নির্মাণ করে নিয়ে যাব গাঙ্গুরিয়ার তীরে আসি এসো মা আমি তুমি জোগাড় হয়ে গেল এসো মা আরে বিলম্ব করো না আসি এসো মা এসো তাই তো আর বিলম্ব নয় এই মুহূর্তে আমি বিশ্বকর্মাকে ডাকবো জানি না বিশ্বকর্মা কোথায় আছে আজ এই রাজ আদেশ পালন করবে কিনা বিশ্বকর্মা একটি বাড়ির জন্য এসো বিশ্বকর্মা তাকিয়ে দেখো একে বিশ্বকর্মাকে তুমি আমার সঙ্গে কেন কথা বলছো না অমন ভাবে কেন মাথা নত করে আছো বিশ্বকর্মা বুঝিয়াছে আমি আমার উপরে তুমি অভিমান করে আছো তাকিয়ে দেখো মম হস্তে রয়েছে হেমতাল জ্যৈষ্ঠ এই হেমতাল জ্যৈষ্ঠ দিয়ে তোমার পাঁচর খানি করিব চূর্ণ বিচূর্ণ সত্যই মহারাজ আপনার মতে যে সতী মহারাজ তাই সতীর পরশ পেয়ে আজ আমি আমার হারানো বল ফিরে পেয়েছি মহারাজ বিশ্বকর্মা তোমাকে আমি কেন ডেকেছি জানো বিশ্বকর্মা মহারাজ সত্য কথা বলবে বিশ্বকর্মা আজ এই দিনে তুমি অসত্য বলো না বিশ্বকর্মা আচ্ছা বলতে পারো বাসর প্রাঙ্গণে এমন কি করেছে তুমি মহারাজ আজ আমি আপনার নিকট সত্য কথা বলবো মহারাজ আপনার কথা মতো গিয়েছিলাম ওই সাঁতালি পর্বতে লৌহ বাসর ঘর নির্মাণ করতে মহারাজ পথে বাধা সৃষ্টি করলো মনসা জোরপূর্বক পিতা পুত্রকে ভয় দেখিয়ে বাসর ঘরের ছিদ্র করিয়ে নিয়েছে মহারাজ বিশ্বকর্মা হ্যাঁ মহারাজ আরো শুনুন মহারাজ সেই সংবাদটি যখন আপনার নিকট আমরা পিতা পুত্র মিলে দিতে আসছিলাম ওই মনসা চিরতরের জন্য পিতা পুত্রের বল হরণ করে বিশ্বকর্মা নিজ পুত্রকে বাঁচানোর জন্য আজ এই চম্পক নগরের কুলপ্রদীপকে তুমি আজ চিরতরের জন্য লিভিয়ে দিলে বিশ্বকর্মা মহারাজ আমি যে পাপী মহারাজ তাই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য পথ প্রান্তরে ঘুরে বেড়াচ্ছি মহারাজ আমি যে পাপী মহারাজ বলতে পারো বিশ্বকর্মা আজ আমি তোমাকে কি সাজা দিই মহারাজ আপনি আমায় সাজা দেন মহারাজ আপনি আমায় মৃত্যুদণ্ড দিন না বিশ্বকর্মা না তোমাকে আমি মৃত্যু দেব না মৃত্যু অর্থাৎ মুক্তি প্রত্যেকটা মানুষ যদি মৃত্যু কামনা করে সে যে মুক্তি হয়ে যাবে তোমাকে মৃত্যুর থেকেও ভীষণ ভীষণ ভয়ঙ্কর সাজা আমি দেব বিশ্বকর্মা আমি তোমাকে ভীষণ ভয়ঙ্কর সাজা দেব বিশ্বকর্মা মহারাজ বধুমাতা বেহুলা কদলির ভেলা নিয়ে ভেসে ভেসে যাবে গাঙ্গুরিয়ার তীরে তুমি একটি কদলির ভেলা নির্মাণ করে দেবে বিশ্বকর্মা মহারাজ দেব মহারাজ দেব মহারাজ আমি কথা দিচ্ছি মহারাজ আজ যদি জীবনের বিনিময়ে হয় হোক মহারাজ আপনার পুত্র বধূর জন্য আমি কলার মান্দাস নির্মাণ করে দেব মহারাজ বিশ্বকর্মা কদলির ভেলাটি নিয়ে যেও গাঙ্গুরিয়ার তীরে বধুমাতা বেহুলার করুণতা মুখটা তুমি দেখে এসো বিশ্বকর্মা আমি এখন আসি বিশ্বকর্মা আমি এখন আসি বিশ্বকর্মা আমি এখন আসি আসুন মহারাজ না না মহারাজের কথা মতো এই মুহূর্তে আমি যাব কলার মান্দাস নির্মাণ করতে কলার ভেলা তৈয়ার করে বিশ্বকর্মা ঠাকুর গো বাঁশের গজন
শিরু পরে গো কলার ভেলা তৈয়ার করে কান্ডারি গেল বিষ মুসারিটা গেল বিষ রাম তুলসী দিল বিষ মাদা শিরু পরে গো কলার ভেলা সাঙ্গ করে বিশ্বকর্মা ঠাকুর গো কলার ভেলা সাঙ্গ করে বিশ্বকর্মা ঠাকুর গো বিশ্বকর্মা কদলির ভেলা নির্মাণ হয়ে গেছে বিশ্বকর্মা দাও দাও আমার নিকটে দাও বিশ্বকর্মা আপনি ধরুন মহারাজ, আমি আজ কলার মন্দির নির্মাণ করিয়াছি মহারাজ। বধূ মাতা তাকে দেখো, বিশ্বকর্মা কদলির ভেলা নির্মাণ করিয়াছে। নাও মা। বধূ মাতা, ঠাকুর আমি যে তোমার হতভাগ্য পিতা, আমি যে পাপী, তাই পারো তো তুমি আমায় ক্ষমা করে দিও বধূ মাতা। না, শুধু আমায় আশীর্বাদ কর। আমি জানো আমার স্বামীকে আমি ফিরিয়ে আনতে পারি। বধূ মাতা, আমি তোমায় আশীর্বাদ করছি বধূ মাতা, তুমি যেন তোমার মরাপতিকে বাঁচে আবার ফিরে আনতে পারো আমাদের এই চম্পক নগরে। বধূ মাতা, আমাদের চম্পক নগরে। বধূ মাতা, পিতা, বধূ মাতা, বলে, তাহলে এসো বধূ মাতা। আমার তুমি আশীর্বাদ করবি না পিতা? বধূ মাতা, তুমি যদি না আমার আশীর্বাদ করো আমার যাত্রা শুভ হবে না পিতা। বধূ মাতা, লৌহ গো প্রণাম পিতা, লৌহ গো প্রণাম, লৌহ গো প্রণাম আমার শ্বশুর মহাশয়। লহ গো প্রণাম, লহ গো প্রণাম, লহ গো প্রণাম আমার শ্বশুর মহাশয়। ফিরে যদি আসে পিতা সাদে পাখি, পুত্রবধূ বলে পিতা মেয় করে ফিরে যদি আসি পিতা সাদের চম্পকে, পুত্রবধূ বলে পিতা প্রিয় কোলেতে। তোমার দেওয়া জ্বলেছে প্রদীপ বাসর না ছাড়ে, 6 মাস 6 দিন জ্বলবে প্রদীপ বাসর মা ছাড়ে। লহ গো প্রণাম, লহ গো প্রণাম, লহ গো প্রণাম আমার শ্বশুর মহাশয়। ওরে মা, আমি যে আশীর্বাদের ভাষা হারিয়ে ফেলেছি রে মা, তবু ওই শিব শম্ভুর কাছে করজোড়ে মিনতি করি। ওগো শিব শম্ভ, পুত্রী যায় কঠিন পরীক্ষা দিতে, আমার বধূ মাতাকে ওকে যেন সুমঙ্গল দান করো। আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করছি মা, সত্যি যেন প্রতিপরায়ণা হয়, সত্যি যেন প্রতিপরায়ণা হয়, সত্যি যেন প্রতিপরায়ণা হয়। ওরে মা,
আমার লক্ষ্মীকে যদি তুই ফিরিয়ে নিয়ে আসতে পারিস, তাহলে তাহলে তোকে আমি আমার মরা মায়ের আসনে বসাবো বধূমাতা, আমার মরা মায়ের আসনে বসাবো। তুই যা বলবি মা, আমি সেই কথা অক্ষরে অক্ষরে পালন করব। আমি তোমার সঙ্গে কথা দিলাম মা। বিদায় বধূমাতা বেহুলা, বিদায় বধূমাতা বেহুলা, বিদায় বধূমাতা। আজ আমি জানি না আমি কেমন করে আমার স্বামীকে ফিরে একটু বাড়ি বলে দাও। ওগো বন্ধু আমার, ওগো সাথী আমার, ও সাথী একবারে সে দেখে যা কত সুখে আছে, বেঁচে আছে কি না, আমি মরে গেছে সাথে, বেঁচে আছে কি না, আমি মরে গেছি। একবারে সে দেখে যা আমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি, আমি বেঁচে আছি কি না মরে গেছি। একবার সে দেখে যা কত সুখে আছি, একবার সে দেখে যা কত সুখে আছি। ও সাথী ভুলি বলছি যাচ্ছে আমার ফেলে একা, কতদিন গত হয় না তোমার দেখা। মানুষের মনে ছিনিমিনি খেলো না, মনে জড়াতো লাগবে না, তোমার ছবি মুখের মাঝে এঁকে রেখে, তোমার ছবি মুখের মাঝে এঁকে রেখেছি। একেবারে সে দেখে যা কত সুখে আছি, একেবারে সে দেখে যা কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি সাথী, বেঁচে আছি কি না মরে গেছে। একেবারে সে দেখে যায় আমি কত সুখে আছি, একেবারে সে একেবারে সে একেবারে সে দেখে যায় আমি কত সুখে আছি। আর বিলম্ব আজ নদীর মাঝে আচ্ছা শুধু তুমি আর আমি, চলো সাথে আজ সেদিকে দু চোখে যায় তোমাকে নিয়ে আমি সেদিকে চলে যাব। চলো স্বামী বেহুলা ভাই
ছিল রে হই না দুঃখের সাগরী মোরা পতি নিয়ে বেহুলা গো ভাসি নদীর জল ভাসিল রে ওই না দুঃখেরি সাগরী গো দুকুলের হো লোক দেখে বলে গো হরি হরি বলে গো চাপা তলা পতি বেহুলা গো ওই না মন্দাত ছিড়ি দিল কোথায় যাব কি করব গো আমি স্বামী ফিরে ভাসিল রে ওই না দুঃখেরি সাগরী গো দুকুলের হো লোক দেখে বলে গো তারা হরি হরি বলে গো কামড় করে সঙ্গে বাজতে গো আমার মায়ের কোথায় ছিল কাকা তখন গো চাপা ডালে ডাকে ভাসিল রে ওই না দুঃখেরি সাগরী গো দুকুলের হো লোক দেখে বলে গো তারা হরি করে বলে ওরে কাকা আমার মা তো জানি না আমি যে প্রতিহারা হয়েছি নিয়ে যাই বড় নঙ্গরে জয়পত্র আমার মা অমলাকে দিলে সবই বুঝতে পারবে নিয়ে যা কাকা ওরে যাচ্ছি বলো মা পারে মা আজকের মঙ্গলবার ঘরে চলে কাটলে কি হয় রে মা গৃহস্থের অমঙ্গল হয় ঠেলে মেরে তাড়িয়ে দাও বেশ আমি ওরে আজ কেন কাক চলে বসে কাকা রবি ডাকরে বসে ডাকো কাগা রবে গো আজ কেন কাগা চালে বসে দাসি কাগা রবে ডাকে গো আজ কেন কাগা কালকে এসো বেহুলার বিয়ে আগে সে চলো রে তুমি আজ চলো গো আর আজকে যদি খাবে কাকা যাও না নদীর কুলে গো তুমি যাও না নদীর কুলে গো আর হাতো পাতো দেবী আমলা দিল হাতে নিল আরে ঢিল হাত নিল গো আর দিল হাতে নিয়ে আমলা কাগের ছুড়ে মারে গো কাগে ছুরি মানে গো আর বর্ণন্দুরি পট্ট দিল আমলার নিকাতে গো আজ কেন কাগা চালে বসে দাসি কাগা রবে ডাকে গো আজ কেন কাগা ওরে মা তাকে দেখ কাকে ডেলিভার সঙ্গে সঙ্গে না একটা পট্ট দিয়ে গেছে একটা অঙ্গুর দিয়ে গেছে কি লেখা আছে দেখতো মা ও মা এই পদ্ধতি কি লেখা আছে জানো মা বললাম মা সাতালি পর্বতে তোমার জামাতার কাল সর্ব দংশন করেছে মা আমি বিশ্বাস করি না ও মা বেহুলা তার মৃত সামিলে ভাসতে ভাসতে জামাতলার ঘাট এসছে মা সবল সুন্দর হরিণকে ডেকে পাঠিয়ে দাও বেহুলাকে তুলে আনতে বেশ আমি তাই দেবো আজকে বা খবর দিলি কাগা আমার নিকটে রে কিবা খবর দিলি কাগা আমার নিকটে রে কিবা খবর দিলি কাগা কাল দিয়েছি বেহুলার বিয়ে কি খবর দিলি রে কিবা খবর দিলি কাগা আমার নিকটে রে কিবা খবর দিলি কাগা কোথায় তু সুবল সুন্দর হরি একবারে সরে কিবা খবর দিলি কাগা আমার নিকটে রে কিবা খবর নিশি শেষ হতে না হতে এমন ভাবে কন্দন করছো কেন মা? ওরে বাবা আজ আমাদের বাড়ি সর্বনাশ হয়ে গেছে বাবা সর্বনাশ? হ্যাঁ রে বাবা এমন কিবার সর্বনাশ হয়েছে মা ওরে বাবা যার কারণে তোমার চোখে অশ্রুবাণী বয়ে যায়? একটিবারে শুনে বলো মা কিবার সর্বনাশ হয়েছে আমাদের? তোদের একবার তো ভোগ নাই বাসর ঘরে প্রতিহারা হয়ে গেছে রে বাবা কি কথা বলছো মা? আমাদের একমাত্র ভগ্নী সে বাসুর ঘরে প্রতিহারা হয়েছে, হ্যাঁ রে খোকা। সে এখন কোথায় আছে মা? ওরে বাবা
চাপতলার ঘাটে এখন দাঁড়িয়ে আছে। একটিবার যা তিন ভাই তোদের ভৈরীকে তুলে নিয়ে আয়। যদি না আসতে চাই নিয়ে যা মেলানির ভার আর আমার গলার স্বর্ণ হার, তোদের ভৈরীকে তুলে নিয়ে এই বুঝে ফিরে আয় বাবা। ওই মেলানির ভাড়া আমাদের হস্তে তুলে দাও মা, আমরা যাবো আমাদের একমাত্র ভগ্নিকে তুলে আনতে। দেখিস বাবা চড়ে মা, তোরা যেন ছুটে আসি না, একমাত্র বেহুলাকে তুলে নিয়ে তবে গৃহতে ফিরে আসিস, বাবা, তবে গৃহতে ফিরে আসি। ওরে ভাই শুনেছিস তোরা আমাদের একমাত্র ভগ্নি সে যে প্রতিহারা হয়েছে, তাই এই মুহূর্তে মায়ের কথা মতন মেলানের ভার নিয়ে চল না ভাই, চল আমরা চাই আমাদের একমাত্র ভগ্নিকা তুলে আনতে। ওরে ভাই চলে যাই। ওরে চলো ভাই, সুবল হরি তোরা করি ভগ্নি আনতে যাই গো মারা। চলো ভাই সুবল হরি তোরা করি ভগ্নি আনতে যাই গো মারা। সুবল হরি তোরা করি ভগ্নি আনতে যাই গো মারা। চলো ভাই সুবল হরি তোরা করি ভগ্নি আনতে যাই গো মারা। আসলে কাগের মুখে বেহুলা নাকি প্রতিহারা। চলো ভাই সুবল হরি তোরা করি ভগ্নি আনতে যাই গো মারা। চলো ভাই সুবল হরি নিয়েছি চিনি চাপা ঢালে নাড়ু আর নিয়েছি চাপা কলা। চলো ভাই সুবল হরি হরি তোরা করি ভগ্নি আনতে যাই গো মারা। চলো ভাই সুবল হরি। তাই আমি যে টাকা দিয়ে খবর পাঠালাম আমার মায়ের কাছে, যদি আমার মার সঙ্গে মাঝে দিত আমার দাদারা আমাকে নিয়ে যেতে আসতো। তোরা কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না, দাদা তোরা কোথায়? তুই আমাদের দিকে তাকিয়ে দেখ না তোর মায়ের কাছে খবর পেয়ে এলাম, ছুটতে দিন ভাই তোকে নিতে। বিয়ের নেশে শেষ হতে না হতে একই দৃশ্য দেখালি রে বোন। আজ নদীর জলে বাসর সাজিয়ে বসে আছিস কেন বোন? মরিচিকার পিছনে ছুটে বেড়াস জানিস না ওই মরাকে গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে একটিবারের জন্য উঠাই বোন। আজ তোকে আমরা অতি যত্নে রাখবো রে বোন। আমি যাবো না শক্তি, আজ আমার স্বামীকে ফেলি আমি কোথাও যাবো না। এমন কথা বলবি না বোন, তুই কি জানিস না তোর তিনটে দাদা তোকে কেমন ভালোবাসে? তোকে ছাড়া কোনোদিন কি তারা কম কিছু খেয়েছে বলতে পারবি বোন? আজ কেন মরা মানুষকে নিয়ে গঙ্গার জলে ভাসিয়ে দিবি বোন? একটিবারের জন্য ওই মরাকে গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে উঠায় বোন, উঠায়। বলিস না এমন করি, ও যে আমার স্বামী, আমি আমার স্বামীকে বলে আমি কোথায় যাবো? বেহুলা তোরা ফিরে যা, তোরা আমাকে দেখতে এসেছি, এতে যে আমি বড় খুশি হয়েছি। একথা বলছিস না? তোরা ফিরে যা দাদা, ফিরে যা। একথা তুই বলিস না, বলে তুই বলিস না। তাহলে বল না ওই অভাগিনী মা তোর জন্য যে কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে, তাকে আমরা কি বলে সান্ত্বনা দেবো তুই বলতে পারিস বোন? তোর জন্য পাঠিয়েছে মেলানির ভাড়ে, পাঠিয়েছে স্বর্ণের হার। এই স্বর্ণের হার আমি কাকে পরিয়ে নিয়ে যাব? ওই অভাগিনী মায়ের কাছে বলতে পারি। চাই না তোমাদি দাদা, চাই না মেলানি বাসরে মতি দাদা গো, দাদা এই তো গলার চাই না তোমাদের আর গো দাদা গো, দাদা চাই না মেলানির ভার গো। বাসরিতে মরলো পতি দাদা গো, এই তো গলার হার গো। বড় আশা করি দাদা গো, দাদা দিয়েছিলে
বেহুলা চাই না তোমাদের আর গো দাদা গো, দাদা চাই না মেলানির ভার গো, বাঁশরিতে উড়লো প্রতি দাদা গো, দাদা এই তো গলার হার।